রাইট নাও উই আর গোয়িং টু ক্যাচ ফিশ। আমাদের কাছে ইন টোটালি বড়শি আছে 4টা না? হ্যাঁ 4টা বড়শি আছে। স্পেসিফিকলি যদি বলি আমাদের কাছে 3টা আছে ছিপ বড়শি আর একটা আছে সুত বড়শি বা টানা বড়শি, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় বলে। আর আমাদের ব্যাগে কি কি আছে এটা একটু দেখাচ্ছি। আমাদের কাছে পটেটো ক্র্যাকার্স আছে, বিস্কিট আছে, চানাচুর আছে, এরপর আরও অনেক কিছুই আছে, ওয়াটার বোতল আছে। একদম আমরা প্রিপারেশন নিয়ে ফেলছি অলরেডি। আর এরপর মাছের খাবারটা আছে এই যে এখানে আছে মুরগির একটা লেগ পিস আছে, আর হচ্ছে পাউরুটি দিয়ে, কলা দিয়ে, আরও অনেক কিছু দিয়ে বানানো একটা খাবারের মিশ্রণ আছে। আমরা আঞ্চলিক ভাষায় যেটাকে কি বলি, আদার বলি না, মাছের আদার বলি, মাছের খাদ্য। সো যাই হোক, আমরা এখন নদীতে যাচ্ছি। আমরা নদীতে মাছ ধরতে যাইতেছিলাম 5 জন, কিন্তু এখন হয়ে গেছে দেখেন কতজন। ওরা সবাই আমাদের বাড়ির সামনের আশ্রয় কেন্দ্রতে থাকে। তোমরা সবাই কি জন্য যাইতেছিলা? বাদাম তুলতে। বাদাম কি চুরি করে তুলতে? তাইলে কেমনে? আচ্ছা, মালিকের বাদাম তুলে দিবা, এরপর মালিক তোমাদের বাদাম দিবে, এইটা করতে। রবিরে তো মনে হয় অনেকেই চিনেন। ও খুবই এক্সাইটেড, মানে অনাকাঙ্ক্ষিত ভাবে আমার সাথে দেখা হয়ে গেছে। এখন অনেকেই হয়ে গেছে আমার সাথে। আমরা কি আজকে মাছ পাইতে পারি? কি মাছ পাবো আমরা? তো দোয়া করবা তো তোমরা? আচ্ছা ঠিক আছে, মাছ হচ্ছে ভাগ্যের ব্যাপার, জানি না মাছ পাবো কিনা। আমরা মোটামুটি 2 ঘন্টা ধরে মাছ ধরার ট্রাই করতেছি। এখন আমাদের যে মাছ ধরার খাবারগুলা, এগুলা মাছ খাইতেছে না, দ্যাটস ওয়াই আমরা ঝিনুক করতেছি, ফাটাইতেছি। হ্যাঁ, একটা ফাটাও। যে ঝিনুকের ভিতরে কোনটা খাবে মাছ? এই যে এটা খাবে না, সাদা সাদা যে অংশটা, এটাই কিন্তু মাছে খাবে। সুত বড়শি আর টানা বড়শি যাই বলি, আমার বড়শি কিন্তু আটকায় গেছে। দেখেন আসতেছে না, কোনো মতেই আসতেছে না। এটা কোথায় আটকাইতে পারে লালচান? ডালে নাইলে বস্তা আটকে গেছে। আমারও এইটাই ডাউট হইতেছে, ডালে বা বস্তায় মেবি আটকাইছে। যত জোরেই টানতেছি এটা কোনোভাবেই আসতেছে না। আর যাই হোক, লেগ পিস দিছি ভাই, কিন্তু কথা হচ্ছে লেগ পিসটাও শেষ আর বড়শিও শেষ, আটকাই গেছে। দেখি এখন কি করা যায়। বড়শি কয়টা আছে দেখি একটু। বড়শি 4টা বড়শি আছে। তাহলে কি প্রতিদিন মাছ পাওয়া যায় না? আপনি একদিন পাওয়া যায়, একদিন পাওয়া যায় না। ও, একদিন পাওয়া যায়, একদিন পাওয়া যায় না। আজকে পাইলেন না? আজকে পাইছে 4-5টা। অনেকগুলাই মাছ পাইছে, সবগুলাই টাকি মাছ না কাকা? জি, সবই টাকি মাছ। তাও আপনি অনেকগুলা পাইছেন। আমরা আসছি অনেকক্ষণ ধরে, কিন্তু এখনো একটাও পাই নাই। আমরা এখানে আসছি মাছ ধরার ট্রাই করতেছি 3 ঘন্টা 28 মিনিট ধরে, বাট এখনো পর্যন্ত কোনো মাছ পাই নাই। আসলে সব দিন যে মাছ পাওয়া যাবে এমন না, আমরা হঠাৎ করে ইচ্ছা করছে তাই আসছি আজকে, কিন্তু মাছ এখনো পাচ্ছি না। দেখি আমরা আর অল্প কিছুক্ষণ ওয়েট করব, এখন স্ন্যাক্স করব, এরপর চলে যাব। অনেকক্ষণ ধরে আসছি। তোমরা এখন বাদাম তুলতে যাবা, প্রায় বিকেল হয়ে যাইতে দোস্ত। আবার আসবা কখন? কি সন্ধ্যার সময় নাকি রাত্রে আসবা? একবারে সন্ধ্যার সময় আসবা সবাই। নদীর কাছে যেহেতু আসছি, গোসল না করলে হয়? আমরা সবাই গোসল করব। তোমরা কি গোসল করবা? গোসল করবো আমরা সবাই। এখন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে আমরা সবাই গোসল করে তারপর বাড়ির দিকে চলে যাব। দুঃখের বিষয়, আমরা প্রায় 4 ঘন্টার কাছাকাছি ধরে চেষ্টা করতেছি মাছ ধরার জন্য, বাট আনফরচুনেটলি আমাদের আজকে মেবি কপালে ছিল না। ওরা 4 জন কিন্তু রেডি, জাম দিবে যে এখানে তরল কাদার মধ্যে। আর ওই তো 2 জনকে দেখতে পাচ্ছেন, সিয়াম আমাদের ভিডিও করতেছে আর মশিউর ওখানে দাঁড়ায় আছে। ওরা 2 জন জাম দিবে না। সত্যি বলতে পানি অনেক ঠান্ডা। ওরা সবাই চলে গেছে। আমার এমনিতেই কাশ, গলা একটুখানি দেবে গেছে, সর্দি তো আছেই। তো বেশিক্ষণ যদি এখানে থাকি তাহলে আমার ঠান্ডাজনিত যে রোগগুলা ওইগুলা বেড়ে যাবে। আমরা এখন 2 জনেই আছি, তো আমাদের গোসল করা কমপ্লিট, আমরা এখন চলে যাব। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আজকের ভিডিও এই পর্যন্তই। সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।